দেখুন আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো টর্চ লাইট রিপেয়ারিং করার ভিডিও এটা, মানে টর্চ লাইট রিপেয়ারিং কিভাবে করবেন। দেখুন এক্সটার্নাল ভাবে সুইচ কিভাবে লাগাবেন। দেখুন এটা আমি লাগিয়েছি, এই টর্চটা আমি সুইচটা রিপেয়ারিং করেছি, এক্সটার্নাল ভাবে সুইচ লাগিয়েছি। তো আপনারা অবশ্যই লাগাতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি ভিডিওটায় কিভাবে সুইচটা লাগাবেন সেই বিষয় নিয়ে আমি ভিডিওটা আপলোড করেছি। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, ভিডিওটা যারা দেখছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের উপকারে লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক করবেন। আর যদি কোনো কাজ করতে সমস্যা যদি হয় তার জন্য অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর যদি রিপ্লাই দিয়ে সমস্যা ক্লিয়ার হয় ভালো, না হলে সেই বিষয় নিয়ে আমি ভিডিও অবশ্যই আপলোড করব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো দেখুন এই লাইটটা, এই টর্চ লাইটটা দেখুন ভালোভাবে। এই ধরনের লাইট বা যে কোনো টর্চ লাইটের সুইচ এক্সটার্নাল কিভাবে কানেকশন করবেন সেই বিষয় নিয়ে ভিডিওটা আপলোড করা আছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওকে, চলুন আমি ভিডিওটা এবার শুরু করছি। দেখুন দেখুন এই ধরনের লাইট রিপেয়ারিং করার জন্য প্রায় সবারই কাছেই আসে। তো সমস্যা যেটা হচ্ছে, এই টর্চ লাইটটার যেটা সমস্যা হচ্ছে, দেখুন সুইচটা কাজ করছে না। তো সুইচটা প্রবলেমটা কি হয়েছিল আমি দেখাচ্ছি খুলে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য আমি খুলে নিয়েছি। তো দেখুন এই যে লাইটটা দেখুন, সুইচটা ঠিকই আছে, সুইচ ঠিকই আছে, যদিও চার্জ নাই লাইটটা, সুইচ ঠিকই আছে, দেখুন জ্বলছে, সুইচের কোনো সমস্যা নেই। তো সমস্যা যেটা হচ্ছে সুইচটা কাজ হচ্ছে না। কিন্তু তো কিসের জন্য কাজ হচ্ছে না, দেখুন সুইচটা এই জায়গাটাই লাগানো থাকে, দেখুন এই জায়গাটা সুইচটা কিন্তু লাগানো থাকে। তো এইখানে কি হয়েছে দেখুন, ভালো করে লক্ষ্য করে দেখতে হবে। তো এইখানে লকটা কিন্তু ভেঙে গেছে। তো এই সমস্যার জন্য অনেকে কি করে, যে সুইচের প্রবলেম, সুইচ চেঞ্জ করতে চায়, কিন্তু সুইচ চেঞ্জ করে এই প্রবলেমটা সমস্যার সমাধান হবে না। তো এই লকটা কিভাবে ঠিক করবেন এটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি একটু কোনো ভালো লাগে তো লাইকটা অবশ্যই করবেন, আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন। এই কাজগুলো যাতে আপনার বন্ধুরা করতে পারে তার সুযোগ করে দেবেন, তার জন্য শেয়ার করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলুন এবার সুইচটা কিভাবে ফিটিং করবেন বা সুইচটা কিভাবে এক্সটেনশন করে লাগাবেন সেই বিষয় নিয়ে তো আমি দেখাবো, অবশ্যই সাথেই থাকবেন। ওকে, তো দেখুন আমি একটা সুইচ নিয়েছি। এই সুইচগুলো ইলেকট্রনিক্সের যে কোনো দোকানে পেয়ে যাবেন, যে কোনো দোকানে ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন। বেশি দাম নাই, খুব বেশি হলে হয়তো 5 টাকা দাম নেবে বা 10 টাকা, 5 থেকে 10 টাকা, মানে 10 টাকার মাঝখানে থাকবে, 10 টাকার মাঝে থাকবে। তো দাম এদিক ওদিক হয়। তো এটা মার্কেটে পেয়ে যাবেন, যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন। তো সুইচটা লাগাবে কীভাবে সেটা দেখাবো, অবশ্যই সাথেই থাকবেন। চলুন আমি দেখাচ্ছি। তো দেখুন আমি এই কন্ডেন্সারের ক্যাপাসিটারের যে লেগগুলো থাকে, এই লেগগুলো আমি ভেঙে নেবো, ভেঙে নিয়ে সোল্ডারিং দিয়ে সুইচটা কানেকশন করব। তো কিভাবে করব তো অবশ্যই সাথেই থাকবেন, দেখবেন। দেখুন সুইচটা কিন্তু আমি মিডিলে বসিয়ে নিয়েছি, দেখুন লক্ষ্য করুন, দেখতে পাবেন সুইচটা মিডিলে বসিয়ে নিয়েছি। যে কন্ডেন্সারের যে লেগগুলো আছে বা ক্যাপাসিটারের যে লেগগুলো আছে, এই লেগগুলো আমি একটু করে কেটে নেবো কাতুরি দিয়ে। কাতুরি দিয়ে আমি, বেশি বড় দরকার নাই, একটুখানি হলেই হবে। দেখুন কেটে নিলাম, একটু করে কেটে নিলাম, কেন ক্যাপাসিটারটাও কাজে লাগানো যাবে। এই লেগগুলো কেটে নিলে যে ক্যাপাসিটারটা অচল হয়ে যাবে সেরকম না, এটাও কাজে লাগানো যাবে, অসুবিধা হবে না। আর যে কোনো এরকম শক্ত কোনো তার দিয়ে লাগিয়ে নিতে পারেন। তো সোল্ডারিং দিয়ে আমি এটাকে হিট দিয়ে গলাবো, তো দেখাবো, অবশ্যই সাথেই থাকবেন। দেখুন সুইচটা আমি মিডিলে বসিয়ে নিয়েছি, এইভাবে আপনারা বসিয়ে নেবেন। আর যে আমি লেগগুলো কেটেছিলাম সেই লেগগুলো দিয়ে সোল্ডারিং করে দেবো। সোল্ডারিং আয়রন দিলে, সোল্ডারিং এতে করা হবে না, সোল্ডারিং আয়রন দিয়ে ধরলে এটা অটোমেটিক তারটা
প্লাস্টিকটা গলে ঢুকে যাবে। তো এইভাবে আপনারা করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে একটু ধরলেই দেখুন তারটা ঢুকে যাচ্ছে। তো এইভাবে ঢুকে যাবে। তো দেখুন ঢুকে গেল। তো এইভাবে আরেক দিকটা যেটা আছে আরেক দিকটাও সেম এইভাবেই করব। তো এইভাবেই আপনারা করবেন, এতে কোনো সমস্যা হবে না। তো দেখুন এইখানে কানেকশানটা যেটা আছে, দেখুন এইখানে যে এই মিডিলটা আছে এটা দেখুন ব্যাটারি পজিটিভ থেকে সরাসরি চলে এসছে এইখানটায়, এই পোলটায়। তার মানে এইটা মেন কানেকশন হবে। এবার এই নিচের দিকটা যেটা আছে এটা লো, আর এই দিকটা হচ্ছে হাই। তার মানে আমি লো মিডিল কানেকশানটা আর হাই কানেকশানটা নেবো। লো কানেকশানটা আমার দরকার নাই, কেন আমার সুইচটা যেটা আছে সুইচটা একবারই মানে শুধু একবারই অফ অন হবে, মানে হাই লো হবে না, সুইচটা সিঙ্গেল কানেকশান আছে। তো সেই জন্যে আমি শুধু হাই কানেকশানের তারটা নেবো, আর মিডিলের যে ভোল্টেজটা যেটা ব্যাটারি ভোল্টেজটা আসছে সেটা নেবো। তো মিটার দিয়ে আপনারা চেক করে নিতে পারেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সলভ করে দেওয়ার চেষ্টা করব। তাতে কমেন্টের মাধ্যমেও বা ভিডিও যদি করতে হয় সেই বিষয় নিয়ে সেই ভিডিও আপলোড করেও আমি আপনাদেরকে দেখাবো। ওকে, তো অবশ্যই অসুবিধা হলে বলবেন, সমস্যা যদি কোনো কিছু থাকে বলবেন। তো আমি কানেকশান দেখুন এটা আমি লাইটটা ফিটিং করে নিয়েছি। তো দেখুন লাইটটা ফিটিং করে নেওয়ার পর সুইচটা কত সুন্দর ফিটিং হয়েছে। তো এইভাবে আপনারা সুইচ ফিটিং করতে পারবেন, বা সুইচ যদি খারাপ হয়ে যায় এক্সটার্নালভাবে সুইচ লাগাতে পারবেন। তো ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাংক ইউ।